এখনো স্নো পড়তেছে। গুড মর্নিং। ওই যে কাকারা পরিষ্কার পরিষ্কার করে রাস্তাঘাট মোটামুটি চলাচলের উপযোগী করলো। ঠিক ঠিক এই হইল আমার পঙ্খিরাজের অবস্থা। এটার উপর মোটামুটি যে স্তর পড়ল, এটা সরাতে সরাতে তো আজকে আমার ক্লাস করা লাগবে না। হ্যালো ব্রো। Hello. What are you carrying with? Warm water. Cooker, yeah, warm water. Because my brakes are frozen. And I don't want to have an accident. Yeah, I am also thinking about it. What should I do